আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সকল প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা সবাইকে সুস্বাস্থ্য সচেতনতা বিষয়ক চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো আমি আপনাদের মাঝে একটি কাশির সিরাপ নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একমি বাসক। প্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ এই বাসক সিরাপটির কার্যকারিতা, খাবার নিয়ম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। তো বন্ধুগণ, বিস্তারিত জানার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, এই বাসক সিরাপটি এটি তন্দ্রাচ্ছন্ন মুক্ত একটি কফ সিরাপ। এটি একটি আয়ুর্বেদিক ওষুধ, অ্যালকোহল মুক্ত সম্পূর্ণ। বিশেষ করে এটি শুষ্ক কাশি উপশম করে, ঘন কফ অধিকতর তরল করে থাকে। বিশেষ করে যাদের অত্যাধিক কফ জমে আছে বুকে ভারী ভারী ভাব লাগে, বুকটা চাপ দিয়ে জাম হয়ে আসে, তাদের জন্য এই বাসক সিরাপটি অত্যন্ত কার্যকরী হিসাবে একটি বিবেচিত সিরাপ। এই একমি বাসক সিরাপটি যথার্থ ভেষজের সুষম সংমিশ্রণে প্রস্তুত। এতে ব্যবহৃত ভেষজগুলো কাশি এবং ঠান্ডার অত্যন্ত কার্যকর। এটি অত্যন্ত কার্যকরী, শোষণীয়, নিরাপদ এবং অ্যান্টিহিস্টামিনিক কার্যকারিতা সম্পন্ন মেডিসিন বলা যেতে পারে। এই একমি বাসক সিরাপটির একটি বিশেষ গুণ হচ্ছে এটি শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য সমভাবে উপকারী। এটা যে কেউ খেতে পারে। আমি পূর্বেই বলেছি যে একমি বাসক সিরাপটি তন্দ্রাচ্ছন্ন মুক্ত একেবারে। এটি আসলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং ঝিমুনি মুক্ত। এটি সেবনে কোষ্ঠকাঠিন্য এবং মুখ গহ্বরের শুষ্কতা পরিলক্ষিত হয় না। অ্যাটোবা বেসিকা বাসক বিশেষ করে কাশি নিরাময় করে, শ্বাসযন্ত্রের খিঁচুনি রোধ করে এবং শ্বাসকৃচ্ছতা উপশম করে। এটি বুকের জমাট বাঁধা কফ তরল করে বের করে দেয়। এই সিরাপটি বিশেষ করে তারাই খেতে পারবেন বা খাবেন, বিশেষ করে যাদের ঘন ঘন সর্দি, কাশি, শ্বাসকষ্ট, স্বরভঙ্গ এবং শ্বাসনালীর বিভিন্ন রকমের সমস্যা হয়ে আছে, তারা আপনারা এই সিরাপটি খেতে পারেন। প্রিয় বন্ধুগণ, আমি এই বাসকটির আয়ুর্বেদিক কিছু উপাদানগুলোর নাম আমি আপনাদের বলে দিচ্ছি যে এগুলো মূলত যষ্টিমধু, হর্তকি, কুর, বচ, ষষ্ঠী, মরিচ, দারুচিনি, তেজপাতা, কাঁকড়া সিংহ, কটফল ইত্যাদি উপাদান নিয়ে এই একমি বাসক সিরাপটি তৈরি করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, এবার আমরা জেনে নেই যে একমি বাসক সিরাপটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা। এই একমি বাসক সিরাপটি বিশেষ করে গর্ভবতীর প্রথম 3 মাস অবশ্যই খুব সতর্কতার সাথে এটি ব্যবহার করতে হবে। কেননা এটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। সতর্কতা: একমি বাসক সিরাপটি সহ সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন, নিরাপদে রাখুন। আর অবশ্যই কোনো ওষুধ সেবনের পূর্বে তার গায়ে মেদ আছে কিনা তা অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। ধন্যবাদ সবাইকে।